এলজি সুপার এক্সপ্রেস কুলা 6000 5.5 করে দিলাম লাস্ট ফিক্সড 5.5 আবার 500 টাকা দেবেন আবার 500 টাকা দেবেন না 500 টাকা কমাই দেন ভাই 5 লাস্ট ফিক্সড মাত্র টাকায় আপনারা এলজি ব্র্যান্ডের এক্সপ্রেস কুল ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। আপনি অর্ডার করার চেষ্টা করবেন বলানি গুলশান যা রয়েছে যতটুকু নারায়ণগঞ্জ থেকে হলো মাল কিনে নিয়ে চলে আসে। যারা আপনারা বিক্রি করতে চান ফ্রিজ ফার্নিচার সবকিছু ভাই কিন্তু ক্রয় করবে ট্রাই করব। হ্যাঁ, এই রবিউল ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে তাদেরকে আমি সব সময়ের জন্য আজীবন একবারে ভাড়া একবারে নিজ দায়িত্ব, ভাড়া আমার বাসা পৌঁছানোর নিচতলা দায়িত্ব আমার, ভাড়া ফ্রি করে দিবেন, 1 টাকাও নিবে না ভাড়ার লেগে। অনেকে ফুল ভিডিও না দেখে ভাইকে ফোন করেন, যার কারণে ভাই কিন্তু অ্যান্সার দিতে পারে। ফুল ভিডিও দেখবেন, পাঠাবে না আমরা ভিডিওটা আমরা ভালো করে ভিতরে বাইরে দেখাই দিই ভাই। একটা ফ্রিজ আপনাকে একটা করে ভিডিও করা পসিবল না, আপনি যেটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন, লাগলে আমি আবার ভিডিও করে পাঠাবো, আমার ছবি তুলে পাঠাবো। এক্সপ্রেস কুল এলজি ব্র্যান্ডের হ্যাঁ, মাত্র আপনার 12,500 টাকা পেয়ে যাবেন আপনারা। 12,500 টাকা 12 করে দিলাম ভাই, 12,000 টাকা। মনে করেন এই যে আমি কই এটা কিন্তু 1 2 3টা নরমাল সেলফ আছে, 3টা আবার 4টা ডয়ার আছে, 1 2 3 4টা ডয়ার। ওকে ভাই, 3টাতে 30 কেজি অনায়াসে রাখতে পারবেন। এখন আবার মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য 12,000 টাকা এই এলজি ফ্রিজ ভাই 5 বছর ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। 4 বছর আলাদার মতো কিছু কোনো কাজ করা লাগবে না, আমরা রানিং ছাড়া কোনো প্রোডাক্টটা কিনি না। আপনি আর গ্যাস আয়রন কি অরিজিনাল হবে? কম্প্রেসার অরিজিনাল, গ্যাস সার্চ করা একবার। ওকে, ঠিক আছে, যেটা সত্য আমি বলে দিই যে অরিজিনাল গ্যাস কম্প্রেসার অরিজিনাল হলে 1 লাখ টাকা জায়গা 10 লাখ টাকা ফ্রি। কোনটা ভাই? একবার ইমানদার এটা। ওকে ভাই বলেন। আপনি সুপার জেনারেলি মনে করেন এই যে আমি দেখাই, এই যে নিচে একেবারে মানে ভিতরে মানে বাইরে থেকে ভিতর সব দেখা যাচ্ছে, এত ফ্রেশ ডয়ার গুলা। ওকে ভাই, একটা ফ্রেশ কোয়ালিটি সারা ফ্রিজ ভাই আমি কিনিও না, বিক্রি করি না। আচ্ছা আচ্ছা, এটা নরমালটা দেখেন কত সুন্দর ভাই। ওকে ভাই, এই ফ্রিজটা কত নিচ্ছেন? এই ফ্রিজটা 15,500 টাকা, আমরা 15 রাখবো। 15 ছোট হলে ঝাল বেশি এটা। ওকে, তার পাশে ভিতরে চলেন ভাই। টার্সি ব্র্যান্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন। ওকে, ফ্রিজটা দেখছেন ভিতরটা কি খোলা যাবে? হ্যাঁ, মেড ইন কিন্তু জাপান, ঠিক আছে, মেড ইন জাপান না ভাই? ওকে ভাই, ওকে ওকে, তার পাশে একেবারে দুধ যেমন সাদা এরকম সাদা। নরমালটা দেখেছেন? নরমালটা পেয়ে যাবেন, দেখেন চমৎকার। যাই হোক, বড় আছে কিন্তু চমৎকার। হিটাসি ব্র্যান্ডের কেমন দাম ভাই? 450 লিটারের ফ্রিজ নতুন আপনার হলো 80,000 টাকা, আমি আমার থেকে পাওয়া যাবে মাত্র 40,000 না 38,000 টাকা। 38,000 টাকা হিটাসি ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখাবো? তারপরে এখানে একটা মিডিয়া দেখাবো, ডাবল ডোর। এই যে মানে পানি সিস্টেম আছে, ডিসপ্লে আছে, এই যে আপনি ডিসপ্লেতে আপনি এখানে কত টেম্পারেচার চালাবেন সবকিছু সিস্টেম আছে। আবার এখানে ফল রেখে খাইতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, চমৎকার হাইড্রোলিক সিস্টেম না ভাই? ওকে ভাই, আবার এই যে দেখেন এই যে ভাই দানব, ও তো দানব ভাই, অনেক বড় ফ্রিজ ভাই। হ্যাঁ, যারা এই 10-12 জন ফ্যামিলি 8-6 জন এখন যেই লাগে এটা দরকার। চমৎকার, বিরাট বড় ডিপটা দেখাই দেন যে কত বড় ডিপটা। এটি পুরোটাই ডিপ হবে? এটা পুরোটাই ডিপ, পুরোটাই ডিপ হবে। দেখেন অনেকগুলো ডিপ হবে, এগুলো কিন্তু ডিপ হবে। হ্যাঁ, এগুলা ডিপ, এগুলো কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। পানির এটা। আচ্ছা এই আচ্ছা, যে এখানে আপনার হলো পকেট আছে, নিচে পকেট আছে, এই যে 3টা পকেট 4টা পকেট। কেমন দাম দিচ্ছেন ভাই বলেন তো এই ফ্রিজটা? আর এই যে নরমালটা দেখা দেন কত বড় দেন আপনি, অনেক বড় ফ্রিজ দেখেন। ওকে ভাই, দামটা বলে দেন ভাই। এটার প্রাইসটা আপনার হলো 65,000 টাকা, আপনার আমরা 62 করে দিলাম। নতুন কেমন লাগতে পারে? এটা নতুন কিনতে গেলে আপনি 2 লাখ টাকা লাগবে। আপনি সেই ফ্রিজ দিবেন 2 লাখ টাকা ফ্রিজ 62,000, 60,000 টাকা দিয়ে দিলাম, 60,000 টাকা। 2 লাখ টাকা ফ্রিজ 60,000। 60,000? হ্যাঁ, 60,000 দিবেন হ্যাঁ দিয়ে ভাই? কেমন মানে এগুলো মানে ডাবল ডোর গ্যাস কম্প্রেসার যদি অরিজিনাল না হয় 1 লাখ টাকা ফ্রি, 5-7 বছর চালাবেন, বডি যেমন এমনই থেকে যাবে, এটা কোনো সমস্যা হবে না। না। ওকে ভাই, কাস্টিং এগুলা। তারপর কোনটা দেখাবো? তারপরে এখানে একটা স্যামসাং আপনি ক্রিম কালারের মতন সিলভারের মতন কত সুন্দর দেখতে ভাই। আবার এখানে কিন্তু ডিসপ্লে আছে, এটা ডিপটা আরো বড় ভাই। এই যে আমি খুলে দেখাই, ক্যামেরাটা ধরেন দেন। আচ্ছা, এটা ডিপ হবে না ভাই? এটা কিন্তু ডিপ হবে বন্ধুরা, দেখেন এটা পুরোটাই কিন্তু ডিপ হবে। চমৎকার ভাই। আর এখানে ডিপ হবে, এটা পুরোটা নরমাল হবে। অনেক চমৎকার। আসলে যারা বড় ফ্যামিলি ব্যবহার করতে চান এই ফ্রিজগুলো, লাখ টাকার ফ্রিজ আপনি 1000 টাকা পেয়ে যাবেন। লাখ টাকার ফ্রিজ, 1.5 লাখ টাকার ফ্রিজ মাত্র পাওয়া যাবেন 55,000 টাকা দিয়ে। 1.5 লাখ টাকার ফ্রিজ আরো কিছু কমানো যায়? 52, আরো কিছু কমানো যায়? আচ্ছা, বাটা পাইস 52,000 টাকায় পেয়ে যাবেন। আমার কাছে 52 বলে গেছে, আমি দেই নাই, তাতে আমি কমাই দিছি আমার আপনার জন্য খালি। ওকে ভাই, জানো সবাই ঠান্ডা পানি খাইতে পারে, বরফ ঠান্ডা রোজা মাসের জন্য আমাকে দোয়া করতে পারে ইনশাআল্লাহ। তারপরে এখানে একটা ফ্রিজ দেখাবো ভাই, এটা আপনার তোসিবা দেন, আমি হাত পাইতেছি না লেখাই তোসিবা ব্র্যান্ড। হ্যাঁ, এই আমাদের ইনভার্টার লেখা আছে, এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি। আর ব্ল্যাক কালারের এটা কিন্তু নরমাল কোনো গ্লাস না, আচ্ছা হাতি লাগিয়ে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, সেরকম গ্লাস এটা। খোলেন দেখি ভাই একটু। দেখছেন এই যে দেখেন, এই যে ডায়মন্ড কালার দেখেন, চমৎকার। এই যে এটা কিন্তু ভিতরটা এটা বেশি না, এটার ভিতরে 2 মণ মাংস রাখা যাবে, এত বড় ডিপ ডিপ হবে। হ্যাঁ, এটা নরমাল, এটা এখানে আবার স্পেশাল আপনার নরমাল। এটা আপনি চাইলে বেশি ডিপের জিনিসও রাখতে পারবেন, এত ঠান্ডা হয়। চমৎকার ভাই। ওকে, আর এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর। এবার মডেল নাম্বারটা দেখাতে না, এটা মার্কেট প্রাইস তাহলে দেখতে পারবে। এটা বর্তমান কিনতে গেলে এটা 1,39,000 টাকা লাগবে। আমার থেকে মাত্র আপনার 90,000 না, 80,000 না, একবার ডিসকাউন্ট স্পেশাল 70,000 টাকা। 70,000 টাকায় পেয়ে যাবে এটা। দেখেন আপনার এখানে আবার ডিসপ্লে আছে, এখানে অনেক প্রোগ্রাম আছে, আপনার কুইক ফ্রিজিং, ইকো প্লাস মুড, সবকিছু মুড মুড রয়েছে, কুইক ফ্রিজিং রয়েছে, সব সব সিস্টেম আছে না ভাই। আপনি গ্লাস গুলো দেন ভাই। ওকে ভাই, কাজ পড়ানি নাই ফ্রিজটাই ভাই। দেখেন কতটারে কোন স্পেস বা একটা ভাই, এই ফ্রিজটা ভালো করে আমরা দেখাই দিচ্ছি একটু ভাই। এই ফ্রিজটা আপনি কিনলে কত টাকা জিতবেন ভাই? যারা এই ফ্রিজটা আরো কমাই দিব ভাই, জান আপনি ফোন দিলে আর একটু ডিসকাউন্ট আমি করে দিব ইনশাআল্লাহ। ওকে ভাই, এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, গ্যাস কম্প্রেসার এবং কপার কন্ডেন্সার এগুলো তারা হয় প্রতিভা থাইল্যান্ডের প্রোডাক্ট। ওকে ভাই, এটা মনে করেন চকি সহ দিয়ে দিব ভাই, চকি সহ। হ্যাঁ ওকে ভাই, এটা যদি 70,000 বলেছেন, আরো কিছু কম রয়েছে, আর একটু ডিসকাউন্ট করে দিব জান। প্রবাসী ভাই লাগে তো আরো ডিসকাউন্ট থাকবে। আর যারা ফ্রিজ কিনতে পারতেছেন না 30-35,000 40,000 টাকা দিয়ে নতুন, আমি তাদেরকে 7, 8, 9, 10 এর ভিতরে আমি ফ্রিজ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ সবার ঘরে ঘরে থাকে, আর আমার 64 জেলাতে ফ্রিজ গেছে, আর কি লাগে ভাই। ওকে ভাই, সবাইকে এই রমজানে সবাই যেন ঠান্ডা পানি খেতে পারে, জাকির ভাই ব্যবস্থা করেছে। ওকে ভাই, তারপরে ভাই, তারপরে এখানে একটা দেখাবো হিটাচি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কালারটা কিন্তু অসাধারণ একটা। ওকে ভাই, দেখেন আপনি ডিপটা দেখেন, অনেক বড় আছে, চ্যাপটা নন ফোস্ট। আচ্ছা, এবং জাপানি, টোকিও জাপান। ওকে ভাই, নিচেটা হলো নরমাল। দামটা বলে দেন ভাই। ফ্রিজগুলো দেখেন সব ভালো ভালো কালেকশনগুলো, গলি গুলশান বনানী থেকে, এর জন্য এত ভালো ভালো ফ্রিজগুলো আসে। অনেক জনে বিক্রি করে কম দামের ভিতরে, আপনি মনে করেন অনেক কাজ কম থাকে। আমি কিন্তু এগুলো এখন কিনি না ভাই, কারণ অনেক ঝামেলা হয়, ফ্রিজগুলো 2-3 দিন পরে আবার নষ্ট হয়ে যায়। কিনবেন একটা ভালো দেখে, একবারে কিনাই ভালো। এটা যদি কেউ নিতে চায়, দাম একটু বেশি হলে ভালো। 56,000 টাকা আমরা মাত্র 26,000 না, 25,000 না, 22,000 না, 23,000 না, 22,000 না, 21,000 করে দিলাম। 21,000 টাকা 20,000 দিয়ে দিলাম। হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ 20,000 টাকা। আচ্ছা 19,000 দিয়ে দিলাম ভাই। 19,000 দিবেন? দিয়ে দিছি শিওর, একটা ইমানদারে শিওর। 19,000 টাকায় হিটাচি ব্র্যান্ডের এই ফ্রিজটা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে ভাই, তারপর ওয়ালটন ভাই, ওয়ালটন সম্পর্কে জানাই, অনেক বড় ফ্রিজ। ওয়ালটন গ্যাস কম্প্রেসার অরিজিনাল কপার পার্সেন্ট 100% কপার কন্ডেন্সার 18 সিফটি ফ্রিজ। 18 সিফটি ফ্রিজ ভিতরে দেখে ভাই, এই দেখেন ডিপটা নেন ভাই। আপনি আমি বসে থাকতে পারবো, এত বড় 3 মণ মাংস কোনো ব্যাপারই নেই ঢুকানো। আবার নরমালি কিন্তু ফ্যান সিস্টেম, কুলিং সিস্টেমটা অনেক ভালো। কেমন আছে এই ফ্রিজটা? যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার প্রাইসটা পড়বে আপনার 25,000 না, 23,000 না, 22,500 টাকা। আবার 22,000 টাকা। ওয়ালটনের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন 22,000 টাকা। অনেক ভাইকে জাস্ট বলবেন যে ভাই 22,000 টাকা বলছিলেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন। তারপর ভাই স্যামসাং এর ফ্রিজটা, স্যামসাং ব্ল্যাক কালার, আপনি আমার ফেস দেওয়া যাচ্ছে, হ্যান্ডেলের মধ্যে ফেস দেওয়া যায় এরকম ফ্রিজ ভাই, চমৎকার। এটা একটা ব্ল্যাক দেখে যাচ্ছে ভিতরে কেমন। স্যামসাং এবার কুল প্যাক আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল পাবেন আপনারা। যারা প্রবাসী আছেন, তারা অনেক কষ্ট করে টাকাটা ইনকাম করেন, তাদেরকে ফ্রিজটা ভালো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যে ভাই এটা না, এইটা নেন আপনারা, আমি কিন্তু সাজেস্ট করে ফ্রিজগুলো দেই আসলে। ওকে ভাই, বলেন কোনটা দিবেন? এটা ফ্রিজটার দাম 26,000 না, আপনার 25 আমরা 24 করে দেবো লাস্ট। 24,000 টাকা স্যামসাং ব্র্যান্ডের এই ফ্রিজটা, কিন্তু 26 দিয়েছিলাম, ডিসকাউন্ট করে দিলাম 2,000, এখন 24,000 টাকায় পেয়ে যাবেন। ওয়ালটনের এই ফ্রিজটা বলেন, সেই ডোরের একটা সাইড ডোর, ঠিক আছে ভাই? এটা রুমটা কিন্তু চমৎকার ভাই। হ্যাঁ, ডিপটা দেখেন, আর আমাদের মাথায় নষ্ট একবারে। এটা তো অনেক ভালো ভাই, দেখেন বিরাট বড় ডিপ, দুধের মতো সাদা, ফ্রেশ কোয়ালিটি। ওকে ভাই, চমৎকার। এর কেমন হচ্ছে ভাই? বলেন দামটা কেমন? এই ফ্রিজটার দাম আপনার 21,500 টাকা। 21,500 টাকায় এটা করে দিলাম জান, 21,000 টাকা। আর কিছু পাওয়া যায়? দেখেন ভাই, চিন্তা করে দেখেন। আচ্ছা আমি ফোনে একটু আর কিছু কমাই দিবেন মানে ভাই, একটু ভিডিও করতে করতে খিদে লেগে গেছে আমার। ওকে ভাই, চল আর কিনটা করে দেখাবেন। এটা দেখাবেন? তারপরে এখানে এটা দেখাবো সিঙ্গার। হ্যাঁ, সিঙ্গারের এই যে দেখছেন কত বড় ফ্রিজটা। আচ্ছা, ফ্রেশ করে এই স্ট্যান্ড দিয়ে দেব, কিন্তু স্ট্যান্ড দিয়ে দিবেন, একটা ডোয়ার ওয়ার ফাটা নাই গো। ওকে, একবারে সেরকম প্রোডাক্ট, যে রুম প্রোডাক্ট, সেই ব্ল্যাক কালারের দেন। আমার ফ্রিজটা এত মানে পছন্দ, এই ফ্রিজটা সিঙ্গার আপনি দেখলেন একটা টকে বিক্রি করলাম 26,000, এগুলো 25,000 এরকম বিক্রি হয়। আমি মাত্র
24 দিয়ে সেল দিয়ে দেবো 24। এটা 24,000 দিবেন সিঙ্গারের স্ট্যান্ড আছে এত বড় আছে ফ্রিজটা। আচ্ছা 24 লাস্ট 24,000 টাকা দিয়ে দিবেন, নিতে চাইলে নিতে পারবেন। ডিজিটাল ইনভার্টার দেখাবো, এটা চাবি টাবি সব আছে। আপনি নুকটা দেখেন, এটা হ্যান্ডেলের দেখছেন এত সুন্দর ফ্রিজটা। আমরা সামনের সাইডটা দেখে দিলাম, এই যে ডিপটা দেখেন কত সুন্দর, পড়া আইস বক্স ভাই। আচ্ছা আর তাহলে খুলেও রাখতে পারবেন, কোনো যন্ত্র লাগবে না, ইজিলি খুলতে পারবেন। কেমন দাম? আমার এখানে চাবিও আছে একটা, ওকে কেমন দাম? ব্র্যান্ডের লেখাও আছে ভাই, দামটা বলে দেন ভাই। এটা দাম আপনার হলো 35,000 টাকা, মানে 32 ফিক্স বাটা পাইস। 32 গ্যাস কম্প্রেসার অরিজিনাল। নতুন কেমন ভাই? আপনি নতুন নিতে গেলে 75 এর মতো লাগবে। আপনি 32,000 টাকা অর্ধেক দাম পাওয়া যাচ্ছে না, সে 35,000 টাকা আমরা নিবেন না ভাই। এটা তো আর এটা তো আমরা এমন না ভাই, এমন না যে এটা কাজ কাম কইরে এটা বাপটা ছেড়ে দিছে। এটা গ্যাস কম্প্রেসার যদি অরিজিনাল প্রমাণ যদি করতে পারে, যদি কাজ করানো হয়, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না, আমি 1 লাখ টাকা টাকা 10 লাখ টাকা মিনিমাম। সাধারণত ভাই আপনি ফ্রিজগুলো সংগ্রহ করেন কিভাবে, যে ওনারা বাড়িতে ব্যবহার করতেছে চলে যাবে, হ্যাঁ সেখান থেকে করে এগুলো কি 2 টাকা আর কয়। আমরা যখন আমরা একটা ফ্রিজ যখন কিনতে যাবে, আমরা হ্যারাসমেন্ট হওয়া লাগে। যখন 1 লাখ টাকা ফ্রিজ কিনে আনছি, তুমি কো 50,000 টাকা, অর্ধেক দাম কমে গেছে মিয়া, এরকম কথা ঘটে। তা আমরা বিক্রি করে একটা মাল 2-3,000 টাকা। আপনারা এক জায়গা থেকে কিনেন, কিনে আবার 500, 1,000, 2,000 টাকা লাভ করেন। আছে আনতে, অর্থাৎ একটা ফ্রিজে 1,000 টাকা খরচ হয়ে যায়, গাড়ি ভাড়া সবকিছু সহ 1500-2000 টাকা খরচ হয়। আচ্ছা আচ্ছা, বড় ভাই এটা ডেলিভারি ফ্রি দিয়ে আমরা আবার। আচ্ছা এই যে ফ্রিজ নিয়েছে সে শৌখিন মানুষ, দেন শৌখিন মানুষ ডিজাইন। আমি একটু দূরে থেকে ফুল বডি একটু দেখাই দেন, দেখেন কত সুন্দর ভাই। রবিউল ভাই খালি ভালো ভালো কালেকশন এলজি ব্র্যান্ডের দেখাই দেন। চমৎকার ভাই, এটা যে নিয়েছে সে ব্যবহার করছে শৌখিন মানুষ, কত সুন্দর দেখেছে। আবার ভাই এখানে কিন্তু টাচ আছে, টাচ কাজ করবে। এখানে টাচ যদি কাজ করে না করে আপনার নেওয়ার দরকার নাই, টাচ কাজ করবে না ভাই? হ্যাঁ এলজি এবং টাচ কাজ করবে। ওকে ভাই, দেখে 350 লিটারের একটা ফ্রিজ দেখেন ভাই, দুধ যেমন সাদা ভিতরে এমন সাদা। ওকে ভাই, দেখেন ভিতরে ভাই ডিপটা দেখাই দেন যে কত বড় ডিপ। দামটা কেমন হয় ভাই? দামটা কেমন হয় বলুন তো, দামটা বলে দেন ভাই। এটার প্রাইসটা আপনার যদি কেউ নিতে চান, এটার প্রাইস আপনার 40,000 টাকা পড়বে। 1 লাখ টাকার ফ্রি 40,000 টাকা। 38,000 না, 35,000 না, 34 করে দিলাম। 34,000 টাকা দিয়ে দিলাম 32,000। 32,000 টাকায় পেয়ে যাবেন এলজি ব্র্যান্ডের এই ফ্রিজটা। 1 লাখ টাকা গ্লাস ডোর ফ্রিজ, তাও হোয়াইট কালার দেন, একেবারে হোয়াইট। 5-6 বছর করে হাত দেওয়া লাগবে ভাই কাজে। গ্যাস কম্প্রেসার অরিজিনাল 600 গ্যাস, 10 বছর চোখ বুঝে চালাইবো, কোনো হাত দেওয়া লাগবে, হাত দেওয়া লাগবে না। বাইরের মাল নাই জির। তারপরে এটা টোকিও জাপানি একটা ফ্রিজ দেখাবো দেন। এটা কি লে আছে, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার। ও আচ্ছা, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার। দেখেন ডিপটা কত বড় ভাই, ভিতরে লেখা আছে ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার। চমৎকার ভাই, বলুন তো এটার দামটা বলে দেন ভাই। এটা নরমালটা বড়, এটা মডেল হলো 400 লিটার। এটা 400 লিটারের ফ্রিজ, 400 লিটার ফ্রিজ হবে এলজি ব্র্যান্ডের। দেখা দেন, দামটা বলে দেন ভাই। এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইসটা আপনার 48,000 না, 45,000 না, 42,000 টাকা পড়বো লাস্ট। হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ না ভাই? 42,000 টাকা। হ্যাঁ ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ইনভার্টার। তারপরে এখানে একটা দেখাবো শিপের ফ্রিজ। শিপে হ্যাঁ। আচ্ছা, মানে এগুলো সব শিপে ব্যবহার হয়। হ্যাঁ ফিশারিং এগুলো শিপে ব্যবহার হয়। আচ্ছা বলুন তো ভাই এটা কেমন? দামই তো এরকম হয় লেগে। ডিপটা দেখাই দেন কত বড় দেখেন এই যে। ওকে ভাই, দামটা বলে দেন ভাই। দর্শক দেখতে বড় বড় বিষয় হয়ে যাচ্ছে। এর দাম আপনার হলো 26,000 টাকা। কুয়াবেন না ভাই? না, পরে এখানে দেখাবো মাত্র 12,000 টাকা ফ্রিজ। মাত্র অরিজিনাল 12,000 টাকা। মাত্র 12,000 টাকা সিঙ্গেল ব্র্যান্ডের ফ্রিজ আছে। হ্যাঁ পাওয়া যাবেন সিঙ্গেল ব্র্যান্ডের 12,000 টাকা। 12,000 টাকা স্যামসাং। এটা 12,000 টাকা। 12,000। এটাও 12,000 সিঙ্গার, এটা স্যামসাং এর ভিতরে 12,000 টাকা। আর দুটোটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, 1 লাখ পুরস্কার আছে। দেখে দেন তো ভাই ভিতরে কেমন ডিপটা। মানে 12,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন। দেখেন আপনি যখন নেবেন ওয়াশ টাশ করে সুন্দর করে দিব। 5 বছর ব্যবহার করতে পারবো আমরা অনায়াসে 5-6 বছর ইউজ করতে পারবো। তারপরে যমুনাটা দেখাবো, কালারটা দেন জোস কালার। ও চমৎকার, নতুন মতো লাগছে। এই নরমালটা আর নিচে হলো ডিপ। আচ্ছা আচ্ছা, এই দুয়ার ছাড়া চালাতে পারবেন। ওকে ভাই, এই ফ্রিজটা কিন্তু আসলে চমৎকার। মাত্র 23,000 না 22,000 না 21,500 টাকা। 21,500 টাকা যমুনা ব্র্যান্ডের সানিও জাপানি এটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, সানিও জাপানি ফ্রিজটা দেখাই দিই আমরা। কেমন? 14,500 টাকা। 14,000 টাকা। 14। ওকে ভাই, 14,000 টাকায় পেয়ে যাবেন। মেড ইন ইন্ডিয়া, স্টিল বডি, জং করলে 100 বছরের গ্যারান্টি, যদি জং করে ফ্রিজ ফ্রি দিয়ে দেবো। এটা যেমন দামটা বলে দেন ভাই। দেখেন চমৎকার, বিআরডি নরমালও সেরকম। ওকে, ইন্ডিয়ান ফ্রিজ মাত্র 35,000 না 32,500। 32,500। তারপরে এখানে দেখাবো আপনার এই যে টুইন কুলিং স্যামসাং ব্র্যান্ডের। আপনার টার্বো কুলিং এবং আপনার ডিসপ্লে আছে। আবার এখানে ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার এগুলো হয়। ডাবল ফ্যান। এই যে দেখেন ভাই ফ্রিজটা কুলতে কাছে কত বড়, আপনি দেন অনেক চমৎকার। সাদা কি না খালি কর, খুবই চমৎকার ভাই। কোনো ময়লা আছে ভাই?
এই যে দেন পলিথিন না বন্ধু উঠানো হয় নাই। আচ্ছা আচ্ছা, ধানমন্ডির প্রোডাক্ট। বলেন তো ভাই এটা কেমন দাম, বাইরে কেমন দাম, নতুন কেমন দাম? আপনি নতুন কিনতে গেলেন 1 লাখ টাকার উপরে লাগবে। আচ্ছা, আপনি 1 লাখ টাকার ফ্রিজ আপনাকে মাত্র 50,000 না 48,000 না 47,000 না 45,000 টাকা দিয়ে দিব। 45,000 টাকা? হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার। দেখেন ভাই কোনো স্পট না, স্টিল বডি এবং হাতলগুলা কি ভাই কত? 45,000? আর কিছু কম দিবেন ভাই? না আর কমানি পসিবল না, ফোন দিয়ে কমাই দিব। আচ্ছা, তারপর ওয়ালটন, তারপরে এখানে ওয়ালটন একটা ফ্রিজ আছে। এটা আপনার 8 বছর না 9 বছরের কাগজ আছে। আচ্ছা আচ্ছা, 9 বছরের কাগজ আছে। মিটারটা দেখা যায় না যে নরমাল একটু ঢুকায় দেন ভিতরে। ভাই বলেন দামটা বলেন। এই মিটারটা একটু দেখা যায়। এর দাম মাত্র 24,500 টাকা বাটা প্রাইস। 24,150 টাকা কাগজ আছে। আপনি কয় বছরের কাগজ দিবেন? এখন 9 বছরের কাগজ দিব। ওকে, তারপরে ইকোবল আছে, এলজি ইকোবল আছে। 48,000 টাকার ফ্রিজ মাত্র 24,500। 48,000 টাকা ফিস পেয়ে যাচ্ছেন। দিয়ে দিলাম জান 23,000 টাকা। স্টিল বডি জীবনে দাম করব না এটা। ওকে ভাই, তারপর স্যামসাং 90,000 টাকার ফ্রিজ মাত্র আপনার কত 35 না 32 করে দিলাম। আবার 32 আর 1000 কম আছে। আচ্ছা 31 আর কিছু পাবেন? আর কিছু পাবেন? 400 লিটার ফ্রিজ ভাই, আর কমানি পসিবলই না। 31,000 টাকা। তারপর ভাই তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন পাওয়ার কুলিং এবং এই যে ডিসপ্লে আছে, এই পলিথিন উঠে আলাই জান। আচ্ছা আচ্ছা, সেই দেয়া যাইতেছে দেখছেন একটা আয়না। এটাও ইনভার্টার, ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার হয় এগুলো। এই যে ওকে ভাই, এই যে ফ্রিজ দেন। এটা কেমন দিচ্ছেন? বাইরে কেমন আপনি দিচ্ছেন? ওটা সিঙ্গেল ফ্যান, সরি। আচ্ছা, কুলিং আছে ফুল ব্যাগ, আইস বক্স। ওকে, সেই কম সিস্টেম, কোনো কাগজ উঠায় না আমাদের। দাম বলে দেন ভাই। এটি যে নিবে কিন্তু উঠায় দিব, ঠিক আছে? আচ্ছা, দাম 40,000 না 38,000 না 35,000। আর কিছু পাবেন নাকি? আচ্ছা 32 ফিক্স বাটা প্রাইস। 32,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং ব্র্যান্ডের এই ফ্রিজটা। ওকে ভাই, তারপরে এখানে একটা ওয়ালটন দেয়, ওয়ালটন। হ্যাঁ দেন সাইড ডোর, ঠিক আছে? এই যে আচ্ছা, আচ্ছা। কত সুন্দর কালারটা, এবং রং যদি করা হয় আপনি ফ্রি দিয়ে দিব। ওকে, বলেন তো ভাই। এই যে নরমালটা দেখেন, বিরাট বড় ফ্রিজ। অনেক বড় ফ্রিজ ভাই। এই যে ওর সর্বনাশ। এই চাইলে আবার কিন্তু সেলফ দিয়ে চালাতে পারবেন। ও আচ্ছা, ডোর ছাড়া। বলো তো দাম, বলো তো ভাই। ডোর কটা 5টা, 1টা 2টা 3টা 4টা 5টা, মাত্র 25 না 22 না 21,500 টাকা। আবার 21,500 টাকা ভাই। 21 এলজি। আচ্ছা, 15,500 না 15 না 14,500 না 14 করে দিলাম দাম। 14,000 টাকা। 13,500 টাকা গেছে, তাও দিই নাই। 14 দিয়ে দেবো দাম। 14 দিয়ে 14 দিয়ে দেবো। আচ্ছা, 14,000 টাকা এলজি ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাবেন। 22,000 টাকা হিটাচি দেন, কালার দেখে টাকা দিব এটা। আচ্ছা আচ্ছা, আর নাম দেখে দেন, দুধ যেমন সাদা যেমন সাদা কিনা। কত টাকা ভাই বলছিলেন দামটা? এর দাম 22,000, আমরা লাস্ট 20 রাখবো। 20 হিটাচি ব্র্যান্ডের 20,000 টাকা। তারপরে এখানে হায়ার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। আপনি দেখেন ভাই, এই ফ্রিজটার কোনো স্পট কিছু নাই। এটা লেডিস কালার একবার দেন ভাই। আপনি কবেন কি ভিতরে নতুন না পুরাতন, আপনি নিজের মুখে কোন কনফিউজ হয়ে যাবে, তাই না ভাই? নতুন কিনা এটা কোন একবার নিউ একবার আপনারা এসে দেখবেন, যদি কোন যে না ভাই পুরাতন লাগছে এটা নিউ কন্ডিশন ভাই, বলেন দাম। আপনি ফ্রি দিয়ে দিব এটা। হায়ার ফ্যান এর দাম 26,500 টাকা বাটা পাইছে, একটা কম হবে না এটা। এটা কি নতুন কত টাকা ভাই? নতুন দাম আছে হায়ারের ফ্রিজ, থাইল্যান্ড। এই যে ও আচ্ছা, প্রোডিউস বাই থাইল্যান্ড। কিনতে গেলে 55 এর উপরে লাগবে। আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই দেখে দেন ভাই। যেটা বলছেন ভাই তোসিবা ব্র্যান্ডের। তোসিবা। আচ্ছা, আপনার দেখছেন সিলভার, ক্রিম সিলভার। আপনাকে ফ্রিজটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল হলে 1 লাখ টাকা ফ্রি। তাতে 20,000 না 19,000 না 18,000 টাকা দিব। আগে দিয়েছিল 21,000, এখন দেবেন 18,000। 18,000 এলজি। আচ্ছা, 19,000 টাকা ফ্রিজ মাত্র 17,000 না 16,000 দিয়ে দিব এখন। আর কিছু করা যায়? অরিজিনাল আর কিছু করে যায়? আর 500 টাকা তেলে কমানি যায়, আর না। 14,500 15,500 15,500। আচ্ছা, আমি তো সিস্টেম করছি আমাদের 10 একটু ভালো জন্য ভাই। বুঝতে পারছি ভাই, কাস্টমার তো আমরা দামি সবকিছু করে দেন। আচ্ছা ঠিক আছে, এলজি ব্র্যান্ডের ভাই। আর এলজি হোয়াইট কালারের ফ্রিজ 22,000 টাকা গেছে কাস্টমার। আমরা 23,000 টাকা রাখবো লাস্ট। এটা কোনো দামি হবে না। 22,000 কম দিব, 500 টাকা কম দিবেন। 22 লাস্ট। ওকে ভাই, আর কিছু দেখাবেন এদিকে? এখানে দেখাবো বড় একটা সার্ভে ফ্রিজ। এত বড় ফ্রিজ 24,000 টাকা। 24,000 টাকা। হ্যাঁ, ওকে। এর ওটা নাল লাগে বড় দেখলেন, দাম কম আছে। আচ্ছা, এটার দাম 12,500। 12,500 ভাই। আপনার এই 12,000 টাকা 15,000 টাকা ফ্রিজ গুলো বেশি চাহিদা আমার চ্যানেলে। হ্যাঁ, এর লেগে তো আমি এগুলো বেশি দেয়। আচ্ছা আচ্ছা, 12,500। আর থাকে কিন্তু এগুলো কম। আচ্ছা, হ্যাঁ। আপনি দেখেন, এটা দেখেন, এটা কত টাকা ভাই? 16,000 না 14,500 না 13,500 করে দিলাম। 13,500 টাকা। আমি দেখাই দর্শকদেরকে, এই দুটা ফ্রিজ আপনি আগে আসলে আগে পাবেন। এটা ছিল তোসিবা ব্র্যান্ডের 12,000 কত টাকা? 13,500। 13,500। আর এটা ছিল 12,500। কি ব্র্যান্ডের ভাই এটা?
এটা হলো সব ব্র্যান্ডের। ওকে ভাই, তারপর ডিপ ফ্রিজ সম্পর্কে বলেন ভাই। এটা একটা গ্লাস ডোর ডিপ, এরপরে কিন্তু গ্লাস একটু মোবাইল। ও আচ্ছা আচ্ছা, গ্লাস ডোর, ইয়েস হ্যাঁ। ওকে ভাই, এই ভিতরে জায়গা সেই চমৎকার ভাই। ওকে ভাই, বলেন তো ভাই এটা কি আমরা ব্যবসা করতে পারবো? 205 লিটার গ্যাস কম্প্রেসর অরিজিনাল, যারা দুধের ব্যবসা করেন বা দোকানে আইসক্রিম, আইসক্রিম সবাই ইউজ করতে পারবেন। কেমন গ্যাস কম্প্রেসর অরিজিনাল 1 লাখ টাকা ফ্রি। কেমন দাম ভাই এটা? গ্যাস, তারপর আপনার এটা হলো আপনার দাম পড়বে আপনার 19,500 টাকা। এই ওয়ালটনের কত 38টা কত জানো, এটা মডেল নাম্বার দিয়ে আছে, আপনি এক্স্যাক্টলি প্রাইস পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আপনি দেবেন কয় টাকা বলেন ভাই? লাস্ট 18 ফিক্সড। 18 ফিক্সড, 17 দাম কয়ে গেছে কাস্টমারে। আর 500 বাড়ায় দিবেন তাহলে আপনি 17,500। না, আবার ভাড়া দিতে হবে যে, ও ডেলিভারি চার্জ দিতে হবে ফ্রি। এই যে কঙ্কা কঙ্কা এক করে দেন, ভিতরে দেখতে সেরকম, বাইরের থেকে ভিতরে দেখে সুন্দর। চমৎকার। এটা কেমন দাম দিচ্ছেন ভাই? এর দাম আপনি মাত্র 15,000 না 14,000 না 13,500। 13,500 টাকায়, 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডিপ ফ্রিজ না ভাই? 220 লিটার। এটা কি আপনার গ্যাস কম্প্রেসর অরিজিনাল। অরিজিনাল? হ্যাঁ, আপনি ব্যবসার জন্য নিতে পারেন, আগে আসলে আগে পাবেন। আমরা বলছি আগে আসলে আগে পাবেন। হ্যাঁ। ওকে ভাই, সো বন্ধুরা আর দেখাবেন, বলেন তো ভাই এটা কেমন হয় ভাই? এক্সপ্রেসফুল একেবারে ভিতরে একবারে হোয়াইট, মাত্র 18,000 না 17,500। আবার 17,000 টাকা পেয়ে যাবেন ভাইয়ের কাছে ফ্রিজ। একে পলিথিন উড়ায় না এখনো। শার্প শার্প জাপানি একেবারে সীতাবাগ ঝালমরিচ। ও আচ্ছা, দেখেন একবার ছোট ফ্রিজ গ্যাস কম্প্রেসর অরিজিনাল 194 লিটার। 194 লিটার নন ফোস্ট জাপানি। আচ্ছা আচ্ছা, ডোরটা সাইড দিয়া কার্ডবোর্ড সিস্টেম ডোর। ওকে ভাই, যদি কেউ নিতে চান লাস্ট ফিক্সড 18 না 17 না আপনার 16,500 টাকায় লাস্ট। 16,500 টাকা করে দিলাম আমি, 16,000 টাকা আটকা রাখলাম। আচ্ছা ভাই জাকির ভাই, মূলত আমরা ভিডিও করে আপনারা অনেকদিন যাবত ভিডিও করতেছি, এ পর্যন্ত সার্ভিস আপনারা যেটা বললেন প্রায় 1,000 উপরে সার্ভিস আমার চ্যানেল থেকে। হ্যাঁ, আপনার 1,000 উপরে ফ্রি সেল হয়েছে, এবং আপনার মনে করেন আবার হলো প্রতিদিন মনে করেন 4টা-5টা যাইতে আছে কুরিয়ারে। আলহামদুলিল্লাহ, একটু আগে দেখলেন আপনি নিয়ে যাচ্ছে, একটু দেখলেন যে একটু আগে পিকআপ দিয়ে নিয়ে গেল আপনার কই গাজীপুর, আসলে যাবে, আসলে এটা কই যাবে গাজীপুর আপনার হলো কলেজ গেটে রয়ে যাবে ভাইজান। আমাদের কাছে ভালুকা গাজীপুর ভালুকা গেছে। আপনার কাছে যখন এসে বলে যে জাকির ভাই আমার বাজেট 15 থেকে 20,000 টাকার ভিতরে, আপনি একটা 22 দেন, আমি 22 দিব, আপনি খালি জাস্ট কিনা দায়িত্ব আপনার, আচ্ছা। আর আমি দেওয়ার দায়িত্ব আমার। মানে আপনি যদি এভাবে বলেন তাহলে ভাই কিন্তু বলে দিবে, আর যারা ভিডিও দেখে সবাই কিন্তু চাই ভাই একটু কমের জন্য। হ্যাঁ, আমি চেষ্টা করবো আর একটু কমায় রাখার জন্য। আর আরো ফ্রিজ আসে যেগুলা, যখন আপনি আমাকে আসবেন জাকির ভাই একটা ভালো ফ্রিজ লাগবে আমার এই বাজেটের, আমাকে ফোন দিয়ে আপনি এদিন চলে আসেন, আমি একটা 22 আপনাকে দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ এই যেমন ওই লোকটাকে আমি 22 দিছি, আবার একটা 22 দিলাম। আচ্ছা হ্যাঁ, খালি আপনি কোনটা দিবেন, আমি যেটা দিই ওটা নিয়ে চলে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে রাখবেন। আর আমরা আমাদের প্রতিনিয়ত ভাই কিন্তু প্রতিনিয়ত নাম মাল লাগতেছে এখন, মানে যেহেতু ঢাকা শহরে বিভিন্ন স্থানে ভাই লোক লাগানো আছে, আপনারা যদি ফ্রিজ বিক্রি করতে চান ফ্রিজ ভাইয়ের কাছে বিক্রি করতে পারবেন। ওকে ভাই, আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। যে 2 নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসতে পারবেন।